নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে বানাবো ডিনারে, রাত্রে রুটির সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে, যেটা দিয়েই হোক না কেন, একটা কম তেল ঝাল মশলায় আলুর চচ্চড়ি। তো চলো, তার জন্য আবারও ক্যামেরার সামনে চলে এসেছি। তোমাদের সামনে একটু শেয়ার করতে পারলে আমার কিন্তু ভালো লাগে, তো তার জন্যই শেয়ার করতে চলে এসেছি। আর বলছিলাম, শেয়ার করতে পারলে আমার কিন্তু ভীষণই ভালো লাগে, কারণ আমি যেটুকু পারি সেটা তোমাদেরকে বলতে পারলে আমারও ভীষণই ভালো লাগে। তাই একটা সহজে তাড়াতাড়ি বানানো যাবে এমনই একটা সাইড রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক। তো এখন কারেন্ট চলে গেছে, বুঝতেই পারছো অন্ধকার। তো কারেন্টটা আসলে আমি রেসিপিটা শুরু করব। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্কিপ করবে না, ছোট্ট ভিডিও, তো স্কিপ করে দেখলে কিন্তু পুরোটা বুঝতে পারবে না। তো তার জন্যে ফুল ওয়াচ করতে হবে। আর আমার সমস্ত পুরনো বন্ধুদের জানাচ্ছি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা আর শুভকামনা। আর নতুন বন্ধুদের জানাচ্ছি, যারা চ্যানেলটাকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফুল ওয়াচ করো, ভালো লাগলে লাইক করো, আর অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বলি, কিছু কিছু বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, কেন জানি না। তো প্লিজ করে বন্ধুরা এরকম করো না, ভীষণই বাজে লাগে, ভীষণই খারাপ লাগে। তো তো চলো শুরু করা যাক রেসিপি। তো দেখো, এখানে কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর কুমড়ো দিয়েছি। কুমড়োটাকে আমি রুটির সাথে ভাজবো, কারণ কুমড়ো ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তার জন্য এখানে সামান্য একটু চিনি, একটু হলুদ, একটু লবণ মাখিয়ে কুমড়োগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। এরকমভাবে কুমড়ো ভেজে একদিন রুটির সাথে কিন্তু খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগবে। আর অবশ্যই করে কিন্তু কুমড়োটাকে একটু পোড়া পোড়া করে ভাজতে হবে, তাহলে কিন্তু একদম জমে যাবে। তো ততক্ষণ কুমড়োগুলো ভাজা হোক। এখানে দেখো আমি রুটি করে নিয়েছি। গরম গরম রুটি যদি এরকম জলেতে ভিজিয়ে নেওয়া যায়, তাহলে রুটি খেলে আমাদের যে গ্যাস অম্বলের একটা প্রবলেম থাকে, সেই প্রবলেমটা কিন্তু হয় না। তাই গরম রুটি যদি এরকম জলে ভিজিয়ে একটু শুকিয়ে নেওয়া যায় পাখার হাওয়াতে, তাহলে রুটিগুলো নরম থাকে আর খেলে আমাদের কোনো রকম সমস্যা হয় না। তো দেখো কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন দিয়েছি 1 চামচ, একটা কাঁচা লঙ্কা কেটে ফোড়নটাকে একটু ভেজে নিয়ে দেখো ছোট ছোট করে যে আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেটা ভালো করে 2-3 বার ধুয়ে কড়ার মধ্যে দিয়ে এরকম লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলেই কিন্তু মশলা আমাদের রেডি, আর কিছু লাগবে না। তারপরে আবারও একটু 2-3 মিনিট ভেজে নিতে হবে। দেখো ওপর থেকে আমি 1/2 চামচের মতো চিনি দিচ্ছি, তোমরা এটা স্কিপ করতে পারো, কিন্তু আমি দেব। চিনি দিলে কিন্তু এই চচ্চড়িটার টেস্টটাই হয় আলাদা। তো দেখো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুটে উঠলে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে দেখো রুটিগুলো আমার পাখার হাওয়াতে কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার গুছিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। রাত্রে যখন খাবো, তো রাতে যখন ডিনার করব, তখন কিন্তু রুটিগুলো একদম নরম থাকবে, অম্বল গ্যাসেরও কোনো প্রবলেম হবে না। তরকারির মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তাতে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু পুরোপুরি তরকারির মধ্যে থাকবে। পারলে ওপর থেকে একটু ধনেপাতা ছিটিয়ে দিও। আজকে আসি, ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে, দেখা হবে নতুন কোনো প্রেজেন্টেশনের সাথে। সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর ভিডিওটা দেখার জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে টাটা।